এটা কোনো কথা? ভিডিও করা হয়েছে কিন্তু আলটিমেটলি কেউ কোনো কথা বলে না, কেউ কোনো প্রতিবাদ করে না, কেউ কোনো কিছু বলে না। গুড মর্নিং এভরিওয়ান। আজকে প্ল্যানিংটা হুট করেই, যাওয়ার কোনো সেরকম কোনো মাস্টার প্ল্যানিং ছিল না। আজকে এমনিতেই গত 2 দিন ধরে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কিন্তু তেল নিয়ে বের হলাম। এখন টার্গেট হচ্ছে কারণ বাজার যাব, ওখান থেকে জাহিদ ভাইকে তুলবো, তাকে নিয়ে যাব হচ্ছে মাওয়া যাওয়ার আগে হচ্ছে কেরানীগঞ্জে তার বোনের বাসায়, বড় আপার বাসায়, ওখানে আমাদের এক ভাগিনা আছে সাদ বাবু নামে, তার জন্মদিন। তো দেখা যাক জ্যাম ছাড়ুক, কতক্ষণ লাগবে কে জানে। মনে হয় ছেড়ে দিচ্ছে অলরেডি। তো প্ল্যানিং হচ্ছে কেরানীগঞ্জে দুপুরে সাদবাবু ওখানে জন্মদিন পালন করে, বিকেলের দিকে হয়তো 3-4টার দিকে মাওয়া যাব। মাওয়ায় সূর্যাস্তটা দেখে তারপর হচ্ছে সন্ধ্যা 7-8টার দিকে হচ্ছে ঢাকায় ব্যাক করার প্ল্যান আছে আপাতত, ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। বৃষ্টি আর কোনো বাজে না দিলেই ভালো। বৃষ্টির মধ্যেও চলাটা শুরু করতে হবে, নাহলে হচ্ছে কভার দিতে পারবো না। এই টুকটাক বৃষ্টির মধ্যে শীত করে আগাইতে হবে। বৃষ্টি পড়ালে অনেক দেরি হবে। I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls cause I'm not in the mood, but then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. It makes me nervous, it's the world honestly burning. That's all I'm learning, hope that we can make a turn and start reversing. All our minds, we put the work in, we got some work, man. I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that
life is a nuisance, tie up some loose ends. I try to be human, find a solution, my evolution. A place like this, it didn't exist, we made it like this. So you can go pick the bad or the good, got a glass halfway. I know, it's easier to hide than just to lay low. Not everyone in life has got a halo. বাসা থেকে বাসা থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। সামনে ধলেশ্বরী সেতু, এটা ধলেশ্বরী নদী সামনেরটা। কুয়াশাচ্ছন্ন পুরো মাওয়া রোড। বৃষ্টি, এটা কি বৃষ্টি চলে আবার? এটা কোনো কথা? এখন আবার বৃষ্টি নেই, কি সিন পার্ট। সন্ধ্যার মাওয়া ঘাট।
আগে একবার আসছিলাম, কিন্তু দিনের বেলা চলে যাওয়াতে রাতের বেলাটা দেখা হয় না। কিন্তু এখন আপনারা সবাই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মাওয়া রাতের ভিউ, মাওয়া রোডের। সবাই গাড়ি নিয়ে এখানে মজা করতেছে, আনন্দ ফুর্তি করতেছে। আসলেই অনেক সুন্দর একটা জায়গা। কত দ্রুত ওভারটেক করে গেল, সবাই দেখছেন হয়তো। এইসব রোডে চলাফেরার সময় সব সময় লুকিং গ্লাসের দিকে খেয়াল রাখবেন, কারণ পেছন থেকে কখন কোন গাড়ি এসে কি করে দিয়ে যাবে টেরও পাবেন না। খুব সাবধানে, কারণ এসব গাড়ি সবই চলে হচ্ছে 100, 110, 20-এ। যেহেতু আমার 100cc বাইক, তো এইটাতে 90, 70, 80, 90 আমি অ্যাভারেজে চালাই, এর বেশি আসলে চালাই না। কারণ স্পিড যতই থাক, কন্ট্রোলিং তো থাকতে হবে, এটা হচ্ছে ফ্যাক্ট। তবে এটার পুরোটা রাস্তায় হচ্ছে যে একটু লাইটিং করা দরকার, যেটার কারণ হচ্ছে অন্ধকার অনেকটা জায়গায়, বেশিরভাগ জায়গায় অন্ধকার। এসব জায়গায় অন্তত কিছু লাইট থাকা উচিত, যাতে মানুষরা খুব সুন্দরভাবে তাদের গাড়ি নিয়ে বা মোটরসাইকেল নিয়ে চলাফেরা করতে পারে, বা সাধারণ পাবলিকও পার হইতে পারে। একটু ব্রেক দিয়ে তারপরে আবার রওনা দিলাম। সামনে হয়তো ধলেশ্বরী সেতুতে আর একটা ব্রেক দেবো। ঢাকায় ঢুকে গেছি। ঢাকায় সামনে পোস্তগোলা ব্রিজ এটা। তবুও তারা শুধুমাত্র জোর জবরদস্তি করে সবার কাছ থেকে টাকা নেয়। এই নিয়ে অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু আলটিমেটলি কেউ কোনো কথা বলে না, কেউ কোনো প্রতিবাদ করে না, কেউ কোনো কিছু বলে না। হ্যাঁ, নেওয়ার জন্য দাঁড়ায় আছে। ওরা টাকাটা দিল, জোর জবরদস্তি করে টাকা দেয়। বন্যা হয়েছে কেন? পানি জমে গেছে, পানি বের হওয়ার কোনো রাস্তাই নেই। সব জায়গায় এত অনিয়ম, আসলে যাবো কোথায়? অ্যাকচুয়ালি
কোথাও যাওয়ার জায়গা নেই, তো চুপ থাকাই ভালো। যাই হোক, ঢাকায় ঢুকে পড়লাম অলরেডি। তো আপাতত আজকের মতো এখানেই শেষ, জার্নিটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।